বসে আছে কিশোর, নাম তার সময়। পরন্ত রোদে রোদের ঢেউ আর বাতাস তার চুলগুলোকে মাটিয়ে দিচ্ছে। সে ভাবে, অনুভব করে, প্রকৃতির ভাষা বোঝার চেষ্টা করে। মানুষ তখনই আরেকজনের অনুভূতিকে বুঝতে পারে যখন সে প্রকৃতির অনুভূতিকে বুঝতে শিখে। প্রকৃতি যখন কাঁদে আমার মন ভেঙে যায়, প্রকৃতি যখন হাসে আমার চোখে তখন আলো পড়ে। এই তো আমি, শান্ত, চিন্তাশীল, ঠিক সময়ের মতোই বিশ্রামহীন। বাবা মা এর জন্যই হয়তো আমার নাম রেখেছিলেন সময়। সময় শুধু নামেই নয়, মনেও সময় গেছে। সে বয়ে চলে নিজের গতিতে, নিঃসঙ্গ অথচ অনুভূতিপূর্ণ। ছোট্ট একটা করে ঘর, ভাঙা চাল, কেরোসিনের কোপে টিম টিম করে চলছে। এই ঘরে নেই কোনো শব্দের আরম্ভ, তবুও সময় এখানে শব্দ দেখি। স্কুল থেকে বনভোজনের আয়োজন করা হয়েছে, সবাই অনেক আনন্দ লেগেছে। প্রত্যেক ছাত্রকে 250 টাকা করে দিতে হবে। আমি আমি স্যারকে বলে দিয়েছি আমি যাব না। কি করে যাব? এই ঘরে তো কেউ নেই উপার্জন করার। বাবা তো আমাকে ছেড়ে চলে গিয়েছে অনেক আগে। আমি তখন কেবল পৃথিবীর আলো দেখেছি। আর মা, তিনি তো ছিলেন আমার সব কিছু, আমার দুনিয়া। কিন্তু হঠাৎ একদিন তিনিও চলে গেলেন। সবাই বলে উনি মারা গিয়েছেন, কিন্তু আমি বিশ্বাস করি না। মা তো কোথাও যাননি। মা মা এখানেই আছেন। উনি তো শুধু বিশ্রাম করছেন, ঘুমাচ্ছেন। এই তো মা তো আছেন, এই তো এই ঘরের নিচে, এখানে ঘুমিয়ে আছেন মা। সময় যায়, বাস্তব বড় কঠিন। তবু সে নিজের ভাবনায় গড়ে নিয়েছে মায়াবী এক মমতার জগৎ। কিন্তু এই জগতের আড়ালে আছে একটি মর্মভেদী অতীত, যা তাকে মনে করিয়ে দেয় মাকে হারানোর বেদনা। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় হঠাৎ করে থেমে যায় সময়ের ছোট্ট পৃথিবী। তার মা চলে যান না ফেরার দেশে, কিন্তু সময় তা মানে না। সে জানে তার মা ঘুমিয়ে আছেন। সে কবর দিতে দেয় না মাকে। পাড়ার প্রতিবেশী আসে বোঝাতে, কিন্তু সময় দাঁড়িয়ে থাকে একা, অদম্য জেদের সঙ্গে। সময় বাবা, মন খারাপ করো না বাবা। মৃত মানুষকে তো আর এভাবে রাখা যায় না। মৃত মানুষকে তো কবর দিতেই হবে, এটাই তো প্রকৃতির নিয়ম বাবা। মন খারাপ করো না। আমি আমি ছোট হতে পারি, কিন্তু আমি হয়তো কোথাও যেতে দেব না। আমার মা আমার মা মারা যায়নি, আমার মতো ঘুমিয়ে আছে। আমার মা এই ঘরটা নিজের হাতে তৈরি করে দিয়েছিলেন। আমাকে তিনি ওনার কোলে প্রতিদিন খুব বাড়াতেন। না না, আমি ওর আগে কথা দিতে দেবো না। আপনারা সরকার বলেন এই ঘরে এই ঘর পাবি, একটা ছোট ঘর করে দিন। কিন্তু আমি আমাকে কোথা দিয়ে যেতে দেবো? আমি আমাকে কোথা দিয়ে যেতে দেবো? কোথাও না, কোথাও না।
সময় কারো কথা শুনে না, তার জেদের কাছে হারমানের সমান। অবশেষে মাটির ঘরের মেঝেতেই কবর দেওয়া হয়ে শরীর মাকে, যেন ঘুমিয়ে থাকা এক প্রিয় বোন তার সন্তানের পাশে চিরদিনের জন্য রেখে গেল। এই ঘর শুধু একটা আশ্রয় নয়, এটা সময়ের মমতার দুর্গ, যেখানে একজন ছেলে তার জেদ, ভালোবাসা আর একাকিত্বে গড়ে তুলেছে অসীম সম্পর্কের গল্প। ঘরের মেঝেতে এক কোণে ছোট্ট এক খবর, সময় জানে সেখানেই ঘুমিয়ে আছেন তার মা। প্রতিদিন সে তার মায়ের কাছে ফিরে আসে ভালোবাসা আর অতীন্দ্র যত্নে। মা, জানো, আমি আজও তোমাকে কবর দিতে নিবি। তুমি তো কোথাও যাওনি মা, তুমি তো এখানেই আছো। মা, জানো, আমি প্রতিদিন স্কুল থেকে ফিরে তোমাকে আগে সালাম দিই। কি কি শিখলাম, কি কি পড়লাম তা বলি। মা, যাবো, আমি আজও কারোর সাথে মারামারি করিনি, আজও কারোর সাথে ঝগড়া করিনি। তুমি ঠিক যেমনটা বলেছিলে আমি ঠিক তেমনটাই চলছে। মা, কক্সবাজারে যাওয়ার টাকাটা আমার নেই। তবুও মা, বিশ্বাস করো, আমি তোমার পর কোনোদিন রাগ করিনি মা। মা, মা গো, তুমি একটিবার আমার কাছে আসো মা, এই ছোট ঘরটা থেকে বের হয়ে একটিবার এসো, একটিবার এসো মা। দুঃখ আর শূন্যতার বেগ। মা, আজ রসায়নিক পরীক্ষা, আমি পড়ছি মা, আমি হাত ছাড়িনি। কেরোসিন শেষ হয়ে যাচ্ছে, তবু আমি হাত ছাড়িনি মা। আমি এখনো তোমার সেই ভালো ছেলেটি আছি মা। তবুও কি তুমি একটিবার খুশি হবে না মা? একটিবার খুশি হবে না? এইটা শুধু বর্ষার দল, এটা কষ্টের, জ্বরের আর এক অসহায় ছেলের নিঃশব্দ কান্না। ভোরের আলোর সময় উঠে বসে, কিন্তু তার শরীর কাঁপছে, মুখে ক্লান্তির ছাপ, শরীরকে জ্বর গড়িয়ে দিচ্ছে, আর মন খুঁজে ফিরছে মাকে। মা, মা, মা গো, তোমার সময় ভালো নেই মা, জ্বরে দাঁত পড়ে যাচ্ছে। তোমার সময় অনেক কষ্টে আছে মা। তুমি তো বলেছিলে আমাকে আমাকে ছেড়ে যাবে না মা, তাহলে কেন করছো মা? তুমি একটিবার এসো মা, একটিবার এসো। ও আচ্ছা, তাহলে তুমি আসবে না তো মা, তাই না? ঠিক আছে, তোমার সময় আসছে তোমার কাছে মা, তোমার সময় আসছে। সময় জানি সে আর বাঁচছে না, সে হয়তো মৃত্যুকে ভয় পায় না, কারণ তার মৃত্যু মানেই তো মায়ের খুব ভালো লাগে।
আজও সেই নদীর বাড়ি বাতাস বলছে, পরন্ত রোদে ঢেউ খেলে যায় সময়ের স্মৃতির মতো। এই ঢেউ শুধু জলের নয়, এখানে ঢেউ খেলে এক ছেলের না বলা কথা, মায়ের প্রতীক্ষা, আর এক নিঃসঙ্গ বিদায়ের গল্প। সময় আজ নেই, তবুও সময় রয়ে গেছে প্রকৃতির বুক জুড়ে, আমাদের মনের গভীর